আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, S2TVর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো দর্শক মণ্ডলী, বরাবরের মতো আজকে একটা CRT একুটিসি টিভির গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান করে দেখাবো আজকে। তো দর্শক মণ্ডলী, চলুন আমরা টিভিটা অন করে দিই কি সমস্যা। দর্শক মণ্ডলী, টিভিটার সমস্যা আমরা দেখতে পাচ্ছি, এটা হরিজন্টালি একটা ত্রিভুজ আকৃতির স্ক্রিন তৈরি হয়ে আছে। তো এই সমস্যাটা আজকে সমাধান করবো। আর আরেকটা সমস্যা, কালারগুলো শেড হয়ে আছে। তো এই সমস্যাটাই আমার কাছে নিয়ে আসছে আজকে। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে আমরা এই সমস্যাটা সমাধান করি। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন জয়েন করেছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং আমার ভিডিও দেখে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অন্য আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন দর্শক মণ্ডলী, আমরা টিভিটা এখন ওপেন করে দেখি কি অবস্থা। দর্শক মণ্ডলী, আমরা টিভিটা ওপেন করলাম। তো আগেই বলে রাখি, আমাদের এই টিভিটার মাদারবোর্ডে কোনো সমস্যা নেই, এটার ইয়ক কয়েলের সমস্যা আছে। তো ইয়ক কয়েলটা আমরা ওপেন করব, ওপেন করে দেখব এটার হরিজন্টাল কয়েলটা কোথায় কাটা আছে। হরিজন্টাল কয়েলের দুটো সেকশন আছে, যে কোনো একটা সেকশন আউট হয়ে আছে, কানেকশন নাই। দর্শক মণ্ডলী, আমাদের ইয়ক কয়েলের এই জায়গাটিতে ফাঙ্গাস পড়ে গেছে এবং এখানে কয়েলটি ডিসকানেক্ট হয়ে গেছে। তো আমরা এই কয়েলটি পরিবর্তন করব। তার পরিবর্তে আমি এইরকম একটি কয়েল নিলাম, মোটামুটি সেম একই। তো এই কয়েলটি আমরা টিভিতে ইনস্টল করে দেখব আমাদের স্ক্রিনটা অ্যাকুরেট হয়েছে কিনা। আর এই দর্শক মণ্ডলী, আগের ইয়ক কয়েলটি ঠিক করা যাবে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি ভিডিও শর্ট করার জন্য আমি ওই ইয়ক কয়েলটা লাগাবো না। আমি একটা ফ্রেশ ইয়ক কয়েল এই টিভিতে লাগিয়ে টিভিটা চালিয়ে দেখাবো। দর্শক মণ্ডলী, আমরা ইয়ক কয়েলটা ইনস্টল করেছি। এখন আগের ইয়ক কয়েলের সাথে যে চুরি সেটটি আছে, এই চুরি সেটটি আমরা আগের যে পজিশনে ছিল সেই পজিশনে আমরা সেট করে দেব। কারণ এই চুরিটা না দিলে পিকচার টিউবের ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যাবে এবং টিভির RGB 3টা কালার আমাদের এক বিন্দুতে ফোকাস করে, সেই ফোকাসটি আমাদের ডিফোকাস হয়ে যাবে।
মানে এদিক সেদিক হয়ে যাবে, তখন কালারটা ডিসকালার দেখা যাবে। তো আমাদের স্ক্রিনের ছবি চলে আসছে, ফুল স্ক্রিন ছবি, কিন্তু লেখাটা উল্টো আছে। এই উল্টো লেখাটা আমাদেরকে ইয়ক কয়েল থেকেই সোজা করতে হবে। তো দর্শক মণ্ডলী, ইয়ক কয়েলের যে ভার্টিক্যাল কেবল কানেকশন দুটো আছে, এই কানেকশন দুটো ঘুরিয়ে দিলেই আমাদের ছবিটা সোজা হয়ে যাবে। তো আমরা এখনই ওই ইয়ক কয়েলের দুটো কানেকশন ঘুরিয়ে দেব। তো দর্শক মণ্ডলী, আমরা একটু ছবিটাও চেক করে নিই। আমাদের ছবিও বেশ সুন্দর ঝকঝকে ছবি আসছে। এরকম ক্যামেরার সামনে এরকম স্ক্রিনটা একটু লাফাই। তো এটা লাফানোর কারণ আছে, এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে জানাবো, বা এটা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব। তো দর্শক মণ্ডলী, আমরা টিভিটা ঘুরিয়ে ভার্টিক্যাল সেকশনটি চিহ্নিত করি। এটা হচ্ছে হরিজন্টাল কয়েলের কানেকশন, আর পরের এই দুটি হচ্ছে ভার্টিক্যাল কানেকশন। এই কানেকশন দুটি আমরা ঘুরিয়ে দেব। দর্শক মণ্ডলী, কাস্টমার সামনে থাকলে আমাকে প্রশ্ন করতো যে এটা কি করলেন, আমার টিভিটার ছবি উল্টা হইলো কেন, আপনি পার্স ভুল দিছেন, এটা হবে না, অনেক কিছু বলতো। অনেকে এরকম আমার লাইফে এরকম অনেক ঘটেছে। কাস্টমার সামনে কাজ করলে দেখা যায় যে কাস্টমার উল্টাপাল্টা মন্তব্য করে না বুঝেই। তো আমাদের কানেকশন করা শেষ, এখন আমরা টিভিটা পুনরায় অন করে দেখি ছবি সোজা হয়েছে কিনা। দর্শক মণ্ডলী, এই তো আমাদের টিভির স্ক্রিন সম্পূর্ণ সোজা হয়ে গেছে, লেখাগুলো ছবিগুলো সোজা আসছে। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, দেখলেন আমি আজকে যে সমস্যাটা সমাধান করলাম। যেহেতু ছবিটা আমাদের ত্রিভুজের মতো আকৃতি ধারণ করেছিল, সেক্ষেত্রে আমরা সমস্যাটা পেলাম কি, এটা ইয়ক কয়েল খারাপ। ইয়ক কয়েল খারাপ, আমি আরেকটি ইয়ক কয়েল লাগিয়ে এটাকে ঠিক করলাম। প্রথমত এই ইয়ক কয়েলগুলো ঠিক করা যায়, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি এটা ঠিক করার ভিডিও আজকে দেখাচ্ছি না। অন্য আরেকদিন এই কয়েলগুলো কীভাবে খুলে এগুলো রিপেয়ার করা হয় বা রিপেয়ার করা যায় সেটা আমি আপনাদের দেখাবো। তো আমার ভিডিওগুলো পছন্দ হলে দর্শক মণ্ডলী আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে লাইক ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি দর্শক মণ্ডলী। খোদা হাফেজ। ভাই, আমার মনটা ভালো না। কেরে কি হয়েছে তোর মনের? তো সেদিনকে স্কুলে গেছিলাম, তখন সোরার পরে সোরা জানে আমার পকেটের 20 টাকা নিছে। তো তুই তোর পকেটটা সাবধানে রাখবি না? ও পকেটটা তো সাবধানে রাখছি, টেয়াটা না সাবধানে রাখিনি। নিছে তো টেয়াটা, পকেটটা কি আর নিছে? তাহলে টেয়াটা সাবধানে রাখবি না? ও টেয়াটা সাবধানে রাখলে কি তোমার দুঃখের কথা কইতাম আমি? তোতে টেয়া নেই কেমনি? তুই কোন ফাইল ছায়া থাও? কোন ফাইল ছায়া থে এটা তো কইতারি না। দেখা গেছে উত্তর ফাইল ছায়া রয়েছে দক্ষিণ দিয়ে নিছে। তোর মাথাটা আসেনি তোর লগে? মাথাটা তো আসুই লগে, ওটা আবার কেটে নিব, কেটে বলি। আর এটি কম যায়, দেখা যাবো তুই কোন দিন উফরে ফেল ছায়া রেছিস, নিজ দিয়া তোর মাথাটা নিচে। দূর ভাই, তুমি এনে বয়ে বয়ে টিটকারি মারো। হ্যাঁ, আমি আর শরীর উপরে খেপা রয়েছি। শরীর উপরে খেপা লাভ হইব? যেটা নিচে গেটা তো নিচে গই না, তে নিল কেরে? তার তো বোঝা উচিত ছিল যে চোরের একদিন গৃহস্থের 10 দিন। কি চোরের একদিন গৃহস্থের 10 দিন? পুরো মূর্খ। কি হইলো? চোরের 10 দিন, গৃহস্থের একদিন।